হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। তো মিস্টার আনবক্সিং এটিসি বাংলার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওটি থাম্বনেল এবং টাইটেল দেখেই আপনারা বুঝে গেছেন যে এই ভিডিওর ভিতরে আমরা Realme 8 Pro এর আনবক্সিং এবং ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই ফোনটির ভিতরে কি কি আছে এবং এই ফোনটি আপনাদের জন্য কেমন হবে। তাছাড়া এই ফোনটি বাংলাদেশে আসলে বাংলাদেশে এই ফোনটির প্রাইস কত হতে পারে। যদি আপনারা এই ভিডিওটি ফুল দেখেন তাহলে আপনাদের Realme 8 Pro সম্পর্কে সকল ধারণা হয়ে যাবে। আর যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবের কারণে আমাদের এই ছোট্ট পরিবারটি আরো একটু এগিয়ে যেতে পারে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে থ্যাংক ইউ সো মাচ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন Realme 8 Pro এর বক্স। তো বক্সটি ওপেন করে দেখা যাক যে বক্সের ভিতরে কি কি আছে। তো বক্সটি ওপেন করলে সর্বপ্রথম দেখতে পারবেন বক্সের ভিতরে আরেকটি বক্স আছে। তো সেই বক্সের ভিতরে একটি সিম ইজেক্টর পিন, তাছাড়াও একটি টিপিইউ কেস এবং কিছু ম্যানুয়াল গাইড আছে। তো তারপরেই দেওয়া আছে Realme 8 Pro এর মেইন ডিভাইসটি। তো ডিভাইসটি আমরা পরে দেখাচ্ছি। তো তারপরে বক্সের ভিতরে দেওয়া আছে 50 ওয়াটের ফাস্ট চার্জার এবং টাইপ সি চার্জিং কেবল। তো প্রথমে আসা যাক ফোনটির ডিজাইন নিয়ে। তো ফোনটির ডিজাইন কিন্তু আসলে অসাধারণ করা হয়েছে এবং এই ফোনটির ক্যামেরা কাটআউটটা কিন্তু করা হয়েছে Oppo F17 Pro এর মতো করে। যাই হোক, ফোনটি কিন্তু আসলে অসাধারণ ডিজাইন করা হয়েছে। তাছাড়াও ব্যাকে পাচ্ছেন প্লাস্টিক, যে কারণে কিন্তু ফোনটিতে অনেক দাগ পড়তে পারে, কিন্তু তারা এমন ভাবে ডিজাইন করছে যে কারণে কিন্তু দাগ পড়ার সম্ভাবনা খুবই কম। তবুও আপনাদেরকে একটা সাজেশন থাকবে যে আপনারা অবশ্যই প্লাস্টিক ব্যাগের যে কোনো ফোন ইউজ করলে তাতে একটি কেস ইউজ করবেন অবশ্যই, না হলে কিন্তু কিছুদিন পরে দেখবেন যে আপনার ফোনটি আর ইউজ করতেই মন যাবে না, এত পরিমাণে ক্র্যাশ পড়বে। তো যাই হোক, ডিজাইন এবং লুকস যার যার নিজের ব্যাপার। আপনার অনেকের আছে সুন্দর লাগতেও পারে আবার নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে ফোনটি আসলে অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কেমন লাগছে ফোনটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিতে পারেন। এই ফোনটির ডিসপ্লে হিসেবে দেওয়া হয়েছে 6.4 ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন 1080p × 2400 পিক্সেলস এবং এই ডিসপ্লেটিতে পাচ্ছেন 1000 নিট পিক ব্রাইট, যেই কারণে ফোনটি সূর্যের আলোতে ইউজ করতেও কোনো অসুবিধা হবে না। এবং পিপিআই ডেনসিটি 411। যেহেতু এই ফোনটিতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সেই কারণে এই ফোনটিতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লে ব্যবহার করার সুযোগও পাচ্ছেন। ফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে Realme UI 2.0 বেসড অন Android 11। ফোনটির চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 720G 8 ন্যানোমিটার অক্টাকোর প্রসেসর এবং GPU Adreno 618। ফোনটি বিল্ড করা হয়েছে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ব্যাক এবং প্লাস্টিক ফ্রেম দ্বারা, সেই কারণে এই ফোনটির ওয়েট হয়েছে 176 গ্রাম। এই ফোনটির মেইন ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 108 মেগাপিক্সেলের f1.9 ওয়াইড লেন্স, 8 মেগাপিক্সেলের f2.3 আল্ট্রা ওয়াইড লেন্স, 2 মেগাপিক্সেলের f2.4 ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেলের f2.4 ম্যাক্রো লেন্স। এই ফোনটির মেইন ক্যামেরাটি দিয়ে ভিডিও করা যাবে 4K তে 30 fps এ। সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 16 মেগাপিক্সেলের f2.5 ওয়াইড লেন্স, যেটাতে ভিডিও করা যাবে 1080p তে 30 fps এবং 120 fps এ। এই ক্যামেরাটিতে জাইরো EIS ব্যবহার করা হয়েছে, যেই কারণে ভিডিও পাবেন অনেক স্টেবল এবং ভিডিওতে কাঁপাকাঁপি খুব কম লক্ষ্য করবেন। তো এই ফোনটির কিছু ভিডিও এবং পিকচার কোয়ালিটি আপনারা দেখে নিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখে নিন যে কেমন পিকচার এবং কেমন ভিডিও হয় এই ফোনটির দ্বারা। তো এই ক্যামেরাটার কিছু শট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 3x জুম করা হয়েছে। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ফোনটিতে কিন্তু ক্যামেরার থেকে এমন ডিটেলস কিন্তু লস হয়নি। তারপর দেখতে পাচ্ছেন 5x জুম, এখানেও কিন্তু ডিটেলস তেমন একটা লস হয়নি এবং 10x জুমেও কিন্তু ডিটেলস খুব একটা বেশি নষ্ট হয়নি। 20x এ কিন্তু ছবি তুললে আপনারা তেমন একটা ডিটেলস পাবেন না। তাছাড়াও আপনারা পাচ্ছেন ম্যাক্রো ক্যামেরা, যে ম্যাক্রো ক্যামেরাটা আসলে ইউজের জন্য তেমন একটা ভালো একটা ক্যামেরা নয় এবং নর্মাল ক্যামেরাটা দিয়েও এই ফোনটি অনেক ভালো ছবি তুলতে পারবেন। তাছাড়াও পোর্ট্রেট ক্যামেরাটা অনেক সুন্দর এই ফোনটা এবং স্লো মোশন ভিডিও দেখতে পাচ্ছেন অনেক ভালো, কিন্তু স্লো মোশন করা যায় 1080p তে। আর 108 মেগাপিক্সেলের ক্যামেরাটা দিয়ে কিন্তু ছবি দেখতে পাচ্ছেন, একটু কালারগুলো বুস্ট করে। তাছাড়া কিন্তু আসলে পিকচার কোয়ালিটি ভালোই আছে। আপনারা জানেন যে Realme অথবা Xiaomi এই ফোনগুলোতে কিন্তু তারা একটু কালার বুস্টিং করে, যে কারণে ন্যাচারাল পিকচার পাবেন না এই ফোনগুলো দ্বারা। তাছাড়া কিন্তু আসলে ভালোই আছে এবং দেখতে কিন্তু নেওয়া হয়েছে Realme 8 Pro দ্বারা। তো ভিডিও কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই আছে, মোটামুটি না আসলে ভালোই আছে ভিডিও কোয়ালিটি। শুধুমাত্র এখানে সমস্যা যেটা সেটা হলো যে আপনারা এর অরিজিনাল কালারটা পাবেন না। দেখতে পাচ্ছেন ওয়ালে কিন্তু একটা আকাশি কালারের একটা আভা চলে আসছে, যেটা কিন্তু আসলে সাদা ওয়ালটা আকাশি হয়ে গেছে এবং কাছ থেকে কিন্তু ছবি তুললে সেটা কিন্তু অরিজিনাল ছবি পাবেন। ফোকাসটাও কিন্তু খুব তাড়াতাড়ি নিচ্ছে। তো মোটামুটি ভালোই পাবেন এই ফোনটা দ্বারা, ভিডিও এবং ছবি অনেক ভালোই পাবেন। তো আপনারা তো নিজেরাই দেখে নিলেন যে ছবি এবং ভিডিও কোয়ালিটি কেমন হবে। এই ফোনটি আনলক করার জন্য দেওয়া হয়েছে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু আসলে ভালোই ফাস্ট এবং অ্যাকিউরেট। আপনাদের একটু স্লো মনে হতে পারে কারণ Realme-র ইউআইটা একটু ল্যাগি ইউআই, এই কারণে আপনাদের মনে হবে যে একটু স্লো, কিন্তু আসলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ভালোই ফাস্ট। এই ফোনটির ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে 4500 mAh লিথিয়াম পলিমার নন রিমুভেবল ব্যাটারি। ফোনটি চার্জ করার জন্য বক্সের
বক্সের ভিতরে দেওয়া আছে 50 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা দিয়ে 50% চার্জ করতে সময় লাগবে মাত্র 17 মিনিট এবং 100% চার্জ করতে সময় লাগবে মাত্র 47 মিনিট। এই ফোনটির বাংলাদেশে আনঅফিসিয়াল প্রাইস হতে পারে 128GB 26,000 টাকা। তো আমার মনে হয় এই প্রাইসে এই ফোনটি কিনা আসলে আপনাদের জন্য উচিত হবে না, কারণ এটি একটা 4G ডিভাইস। তাছাড়াও এটাতে কিন্তু 720G প্রসেসর ব্যবহার করা হয়েছে। তো এই রেঞ্জে কিন্তু আরো ভালো ভালো ফোন আছে যেগুলোতে কিন্তু 750G প্রসেসর ব্যবহার করা হচ্ছে এবং সেগুলো কিন্তু 5G ডিভাইস এবং সেই ফোনগুলোর পিছনে কিন্তু গ্লাস বডি দেওয়া হয়েছে। তো আমার মনে হয় এই রেঞ্জের ভিতরে এর চেয়ে অনেক ভালো ভালো ফোন আছে মার্কেটে এই সময়। তো আপনারা যদি চান তাহলে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিতে পারি যে 26,000 টাকার ভিতরে বেস্ট ফোন। তো আপনারা যদি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনারা যেটা চান আমি সেটার ভিডিও কিন্তু আসলে আমি বানানোর চেষ্টা করব। আর যদি ফোন রিলেটেড কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি যদি পারি কমেন্টে উত্তর দিয়ে দিব, আর নাহলে ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার মনে হচ্ছে এই ফোনটার প্রাইস যদি 23,000 টাকার মতো হইতো তাহলে কিন্তু ফোনটা একটা বেস্ট চয়েস হইতো আপনাদের জন্য। আর একটা কথা বলার আছে যে আমাদের চ্যানেলটা কিন্তু 1000 সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি চলে এসেছে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে। আর তাছাড়াও একটা কথা যে আপনারা কিন্তু আমাকে যেভাবে সাপোর্ট করছেন আমি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে অনেক বেশি সাপোর্ট পাইছি আপনাদের কাছ থেকে। আর আমি অতটা রেগুলার না, কারণ আমার একটু পড়াশোনা আছে, তাছাড়াও আবার আমি গ্রাম এলাকায় থাকি, যে কারণে আমি প্রত্যেকদিন ভিডিও বানাতে পারি না, কারণ এখানে কারেন্টটা অনেক ডিস্টার্ব করে, সকল সময় থাকে না। আমি হয়তো বা একটা ভিডিও 1 মিনিট এখন বানাই, আবার কিছুক্ষণ পর যখন কারেন্ট আসে তখন বানাই, এই সিস্টেমে আমার ভিডিওটা করতে হয়। তো আপনারা যদি আর একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে আমাদের চ্যানেলে। তো আমরা কিন্তু 1000 সাবস্ক্রাইবের একটা ফ্যামিলি হতে পারবো। তো ইয়াপ গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, একটু পরিবেশি থাকে, তাহলে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবের কারণে আমাদের এই ছোট্ট পরিবারটি আরো একটু এগিয়ে যেতে পারে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার ফুল ভিডিও।